2 মাস ধরে আসামের মানুষ জলের মধ্যে ভাসছে, কিন্তু আসামের মুখ্যমন্ত্রী রাজনীতি করতেই ব্যস্ত। সেই রকম ভাবে আসামের মুখ্যমন্ত্রীকে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়নি। ভারতের ভিন রাজ্য থেকে যেভাবে মানুষদের ত্রাণ সামগ্রী পাঠাতে দেখা যাচ্ছে, সেরকম ভাবে আসাম সরকারকে ত্রাণ সামগ্রী পাঠাতে দেখা যায়নি। আসামের 2 লক্ষ মানুষ এখনো ভরাক্রান্ত জলের মধ্যে বসবাস করছে। আসামের শিবসাগর, চড়াইদেও, জোরহাট এবং গোলাঘাট এই জেলাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানকার বেশিরভাগ মানুষকে, প্রায় বলতে গেলে সব মানুষদেরই উঠে চলে যেতে হয়েছে, বা সেই সমস্ত এলাকাগুলো পুরো ডুবে গেছে। আসামের সরকার জানিয়েছে 85 জনের এই বন্যাতে মৃত্যু ঘটেছে, কিন্তু আনঅফিসিয়ালি জানা গেছে প্রায় 5 থেকে 6 হাজার মানুষের মৃত্যু ঘটেছে এই বন্যায়। ব্রহ্মপুত্র নদীর মূল ধারণ ক্ষমতায় পৌঁছানোর আগে নাগাল্যান্ড থেকে আসা ধনেশ্বরী ও দিখৌয়ের মতো দক্ষিণ পাড়ের উপনদীগুলোকে উপচে দেয়। ফলে নদীর জল ব্রহ্মপুত্র নদীতে না মিশতে পারায় উল্টো অববাহিকায় ছড়িয়ে পড়ে তীব্র বন্যার সৃষ্টি করেছে। হিমালয় থেকে নেমে আসা ব্রহ্মপুত্র নদ প্রতি বছর কোটি কোটি টন পলি এবং ধ্বংসাবশেষ বহন করে আনে। এমনিতেই নদীর গভীরতা কমে গেছে, অল্প জলেই দুকুল ভাসিয়ে দেয়। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আসার আগে যেমন এত পরিমাণ অবৈধভাবে বালিখাতগুলো চলছিল, ওখানে কিন্তু টোটাল বন্ধ। এর জন্য নদীতে যে পরিমাণ পলি, বেনাঝোর বা খাস বন বা যে কোনো ভেড়ি বা বালি জমে আছে, এগুলো কিন্তু পরিষ্কার হয়নি, যার ফলে নদীর গভীরতা কম। এদিকে আসামে বন্যা হলেই কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে। এদিকে যে পুরনো বাঁধগুলো রয়েছে, সেগুলো মেরামতের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। সঠিক সময়ে এগুলোর সংস্কার বা আধুনিকরণ না করা হলে জলের চাপ সামান্য বাড়লেই মাইলের পর মাইল এলাকা জলে প্লাবিত হয়ে যায়। এবার আমরা সংবাদ মাধ্যমগুলোকে কিছুটা খেয়াল করব। সরকার প্রতি বছর বন্যা পরিস্থিতির পর কোটি কোটি টাকার ত্রাণ সামগ্রী পাঠায়, কিন্তু বন্যা প্রতিরোধের জন্য দীর্ঘমেয়াদী টেকসই কোনো পরিকাঠামো নেই। এগুলো থেকে বাঁচার জন্য সঠিক পরিকাঠামো দরকার। ধরুন, সরকারের তরফ থেকে দেওয়া হলো একটা চাদর, জামা এবং মশারি, বাট সেটাই মিডিয়া দেখাচ্ছে চাল, ডাল, মশারি, জামা কাপড় আরো ইত্যাদি ইত্যাদি। এতটা অপপ্রচার না করে সঠিক জিনিসটা তুলে ধরলেই তো হয়। এত বন্যা হওয়ার পেছনে শুধু যে সরকারের দোষ এমনটা কিন্তু নয়, কিছু ভৌগোলিক ত্রুটিও রয়েছে। এবার সেগুলোই আমি আপনাদের বলছি। ব্রহ্মপুত্র নদ ও তার উপনদীগুলো তিব্বত, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড ও মেঘালয় জুড়ে বিস্তৃত। ভারতের জলনীতি রাজ্যভিত্তিক হওয়ায় অসম সরকার প্রতিবেশী রাজ্যগুলোর সাথে সমন্বয় রেখে কোনো যৌথ নদী অববাহিকা ব্যবস্থাপনা গড়ে তুলতে পারেনি, যা এই ক্ষয়ক্ষতির অন্যতম কারণ। এই বন্যার পেছনে কিছু অপরিকল্পিত নগরায়নও রয়েছে। আসামের রাজধানী গুয়াহাটিতে কৃত্রিম শহরে বন্যা একটি বড় মাথা ব্যথার কারণ। শহরের প্রাকৃতিক জলাভূমিগুলো ভরাট করে বহুতল ভবন তৈরি করা হয়েছে এবং ড্রেনগুলো পলি এবং প্লাস্টিকের জট পাকিয়ে গেছে। সরকার বড় বড় ড্রেন পরিষ্কারের দাবি করে ঠিকই, কিন্তু বর্ষায় সেই কার্যকারিতা দেখা যায় না। বর্তমান বন্যায় 15,422 হেক্টরেরও বেশি জমি জলের নিচে তলিয়ে গেছে, যার ফলে রাজ্যের কৃষকদের মেরুদণ্ড ভেঙে পড়েছে। এবারে আসামের বন্যায় এমন কিছু এলাকা ডুবেছে যা গত কয়েক দশকে এভাবে কখনোই ডুবেনি। এর মধ্যে রয়েছে শিবসাগর, চড়াইদেও, জোরহাট এবং গোলাঘাট। এই জেলাগুলো পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রায় 365টি গ্রাম সম্পূর্ণ জলের নিচে তলিয়ে গেছে। আমি এই মুহূর্তে স্ক্রিপ্টটা পড়ছি, যতই ফলো করছি, যতই সময় পেরোচ্ছে, বন্যার জল যতই কমছে, বন্যায় তলিয়ে যাওয়া মৃতের সংখ্যা ঠিক ততই বাড়ছে। রাস্তার ধারে ঝোপঝাড়ে মৃতদেহ আটকে রয়েছে। বর্তমানে প্রশাসন প্রায় 55টি ত্রাণ শিবির ও বিতরণ কেন্দ্র চালাচ্ছে, যেখানে 17,000-এরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। এই শিবিরগুলোতে সরকারিভাবে চাল, ডাল, তেল ও শিশুদের জন্য গুঁড়ো দুধের মতো শুকনো খাবার দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজেই চড়াইদেওয়ের প্রাণ শিবির পরিদর্শন করে সেখানে খাবার ও পানীয় জলের ব্যবস্থা তদারকি করেছেন। এবার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রত্যন্ত গ্রামে আটকে থাকা মানুষদের নিয়ে। বহু এলাকায় রাস্তাঘাট ও সেতু ভেঙে যাওয়ার কারণে উদ্ধারকারী দল ঠিকমতো পৌঁছাতে পারছে না। শিবসাগরের নাজিরা এলাকায় আকাশ থেকে ফেলা ত্রাণ সামগ্রী সরাসরি বন্যার জলে পড়ে নষ্ট হয়ে যাওয়ার পর স্থানীয় মানুষদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। হেলিকপ্টাৰ ওপৰৰ পৰা দিয়া ফ্লাড ৰিলিফ দেই, খুলি আছো। হেলিকপ্টাৰ ওপৰৰ পৰা পেলাই দিয়া ফ্লাড ৰিলিফ আহি তলৰ পানীত পৰিছে, ৰাস্তা মানুহকো খাবলৈ নিদিয়ে, পানীত পৰিছে। আহি আমি ইমানে ভিখাৰী, আমাৰ পাৰ্টিটা কি গতি, এইবিলাক দিছে খালি পেকেট। বহু পরিবার খাটিয়ার উপরে বসে বা ঘরের চালের উপর বসে দিন কাটাচ্ছেন, যেখানে পরিচ্ছন্ন পানীয় জল এবং দুবেলা শুকনো খাবারের তীব্র সংকট চলছে। 15,000 হেক্টরেরও বেশি ফসলি জমি ধ্বংস হয়ে যাওয়ায় কৃষকদের ঘরে কোনো খাবার নেই। এছাড়া প্রায় 1,000 গবাদি পশু মারা গেছে এবং বেঁচে থাকা পশুর জন্য কোনো খড় বা গোখাদ্য নেই। বন্যায় মৃত ব্যক্তির পরিবারকে সরাসরি 9 লক্ষ টাকা দেওয়া হবে। 3রা আগস্ট থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে 75,000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার প্রক্রিয়া চালু হয়েছে। এছাড়া বন্যা কবলিত এলাকায় শিক্ষার্থীদের বিনামূল্যে স্কুল ইউনিফর্ম এবং বই দেওয়ার ঘোষণা করা হয়েছে। সেখানে এত বন্যা হয়েছে, কিন্তু স্থানীয় মানুষ কিছু কিছু ক্ষেত্রে সরকারকে প্রশ্ন করছে নদীতে জমে থাকা পলিকে পরিষ্কার করতে হবে এবং নদীর পাড়গুলোকে বাঁধতে হবে। নদীর পাড় না বাঁধার কারণে প্রত্যেক বছর প্রচুর জমি জায়গা সব ধসে যাচ্ছে। ওখানকার মানুষের দাবি একটাই, আমরা প্রতি বছর সরকারের দেওয়াই কয়েক কেজি চাল ডালের ত্রাণ চাই না, আমরা আমাদের ঘর এবং ফসলের স্থায়ী সুরক্ষা চাই। সেখানের মানুষ আরো জানায়, প্রত্যেক বছর সরকার নির্বাচনের আগে বন্যামুক্ত আসাম করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট হয়ে গেলেই একই ছবি বারবার ফিরে আসে। এবার দেখবো আসামের কিছু পাহাড়ি এলাকা কেন এত ক্ষতিগ্রস্ত হয়। আসামের পাহাড়
পাহাড়ি ও পাহাড় সংলগ্ন এলাকায় বসবাসকারী মানুষের জীবনযাপন সমতলের মানুষের চেয়ে অনেকটাই আলাদা। সেখানে বিভিন্ন আদিবাসী জনজাতির মানুষ বসবাস করে, তাদের জীবন প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেখানের মানুষের জীবিকা বলতে গেলে একমাত্র কৃষিকাজ ও পশুপালন। এবার ওখানে ধান, ভুট্টা, আদা, হলুদ, বাঁশ ও চা ইত্যাদি চাষ করা হয়। এবার এই ফসলগুলো গোটা ভারতে ট্রান্সপোর্ট করা হয়। পাহাড়ি এলাকার মানুষদের জীবনযাপন, ঘর বাড়ি আমাদের তুলনায় অনেকটাই আলাদা। সেখানের বাড়ি বলতে গেলে বাঁশ ও কাঠের খুঁটির উপর নির্ভরশীল, যাতে বৃষ্টি ও আর্দ্রতার ক্ষতি কম হয়। এখনো পাহাড়ি এলাকায় বা পাহাড়ি উপকূলগুলোতে না তো আছে স্কুল, না আছে ভালো স্বাস্থ্যকেন্দ্র, এমনকি তাদেরকে ভালো স্কুল বা বাজারে যেতে হলে অনেকটা পথ হাঁটতে হয়। পাহাড়ি এলাকাগুলোতে যেহেতু সবসময় জল হয়, সেই জল পাহাড়ি ঢালে জমে থাকতে পারে না। অল্প সময়ের মধ্যেই বিপুল পরিমাণ জল নিচে নেমে আসে। বন্যা হলেই পাহাড়ি ঢাল থেকে ধস নামে, তখন মানুষের যাতায়াতের জন্য যতটুকু রাস্তা অবশিষ্ট ছিল সেই যাতায়াতের পথটাও বন্ধ হয়ে যায়।